আসসালামু আলাইকুম, ওয়েলকাম সবাইকে মেডিসিন বিষয়ক আলোচনায়। আজকে আমি বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে তুস্কা প্লাস। তুস্কা প্লাস হচ্ছে এর বাণিজ্যিক নাম, এর জেনেরিক নাম হচ্ছে গুইফেনেসিন প্লাস লেবোমেন্থল প্লাস ডাইফেনহাইডামিন। বন্ধুরা, আমরা জানি যে কোনো ঔষধ সেটি না জেনে সেবন করলে তার হিতে বিপরীত শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো আজকে আমি স্কয়ারের তুস্কা প্লাস নিয়ে আলোচনা করব। এর 100 ml বোতলের দাম হচ্ছে 80 টাকা। আমরা জানবো এটি কি কারণে সেবন ও ব্যবহার করা হয়, কাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। তুস্কা সিরাপটি যে কারণে ব্যবহার ও সেবন করা হয়: শুকনো কাশি, ঠান্ডা, সাধারণ ঠান্ডা, অ্যালার্জি, মাত্রা অতিরিক্ত জ্বর, শোষ কনজেনশন এবং চাপ, পূর্ণতা, ব্রঙ্কাইটিস, অসুস্থতা, প্রশ্বাস ইত্যাদি। তুস্কা সিরাপটি গুইফেনাসিন এবং লেবোমেন্থল প্লাস ডাইফেনহাইডামিন সংমিশ্রণে তৈরি। শ্বাসনালীর উপরের অংশে কফ সংক্রান্ত অসুস্থতা ইহা বহুল ব্যবহৃত হয়। গুইফেনাসিন এটি কফ নিঃসরকে কাজ করে। এর ধরন হচ্ছে সিরাপ, পরিমাণ হচ্ছে 30 mg প্লাস 100 mg প্লাস 1.25 mg অর্থাৎ 5 ml। কম্বিন্ড কফ এক্সপেক্টোরেন্টস এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সেবন বা খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক 2 চা চামচ দিনে 3 বার, 12 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য 2 চা চামচ দিনে 3 বার। বন্ধুরা, আমরা জানি প্রত্যেকটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন রয়েছে তুস্কা প্লাসেরও। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কেন্দ্রীয় স্নেহতন্ত্রের অবনমন অথবা উত্তেজনা, ঘন ঘন তন্দ্রাচ্ছন্নতা হতে পারে, ঘুমের ব্যাঘাত এবং কদাচিৎ দৃষ্টিভ্রম দেখা দিতে পারে, চামড়ার ফুসকুড়ি, ট্র্যাকোকার্ডিয়া, কখনো কখনো মুখ, নাক ও গলার শুষ্কতা দেখা দিতে পারে। পুরুষ রোগীরা সুডোএফ্রেডিন সেবনে মূত্রত্যাগে অক্ষমতা হতে পারে। এক্ষেত্রে প্রোস্টেট এর বৃদ্ধি অতিশয় গুরুত্বপূর্ণ কারণ হতে পারে, যাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। রোগীদের এই ঔষধ সেবনের পর গাড়ি বা অন্য যন্ত্র চালনা করা উচিত নয়। অ্যালকোহল বা কেন্দ্রীয় স্নেহতন্ত্রের ওপর কাজ করে এমন অন্যান্য আবেশকারী ওষুধের সাথে গুইফেনেসিন প্লাস লেবোমেন্থল প্লাস ডাইফেনহাইডামিন যুগপৎ ব্যবহার অপরিহার্য। উচ্চ রক্তচাপ বিরোধী ঔষধ, ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট অথবা অন্যান্য সিম্প্যাথেমাইমেটিক ঔষধ ব্যবহারকারী রোগীর ক্ষেত্রে ইহার ব্যবহার সতর্ক থাকতে হবে। গর্ভ অবস্থানকালীন ব্যবহার, গর্ভবতী মহিলাদের ভ্রূণের বৃদ্ধির ক্ষতির তুলনায় লাভের পরিমাণ যাচাই করে এই ঔষধ ব্যবহার করা উচিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এটি সংরক্ষণ করতে হবে 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং ফ্রিজে রাখা যাবে। ধন্যবাদ সকলকে। তবে বলে রাখা ভালো, যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আমাদের পরবর্তী আপডেটটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।